আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আবার নতুন একটি রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপিটা হলো কলিজা ভুনা। প্রথমে আমি প্যানে গরম পানির মধ্যে হলুদের গুঁড়ো এবং লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী। পানিটা একটু প্রথমে গরম করে নিচ্ছি। এখন আমি কলিজাগুলো দিয়ে দিচ্ছি। কলিজাগুলো আমি আগে থেকে টুকরো করে ধুয়ে রেখেছিলাম। কলিজাগুলো সিদ্ধ করে নিব আমি। কলিজা প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। একটি পাত্রে উঠিয়ে রাখছি। এখন আমি প্যানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী। তেজপাতা এবং এলাচ দিয়ে দিচ্ছি, দারচিনি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন সুন্দরভাবে নেড়ে দিচ্ছি যেন পুড়ে না যায় নিচ থেকে। এখন 2 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ জিরা বাটা, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো এবং পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখন সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। এখন অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এখন সুন্দরভাবে কষিয়ে নেব। যত সুন্দরভাবে কষাতে পারবো ততই কলিজা ভুনা টেস্টি হবে। 2-3 মিনিট পর আবারও একটু পানি দিলাম। যত বেশি কষাবো ততই খেতে টেস্টি হবে। আবারও পানি দিয়ে দিলাম। এখন আমি সেই সিদ্ধ করা কলিজাগুলো দিয়ে দিচ্ছি। এখন নেড়ে দিচ্ছি সুন্দরভাবে। এখন আমি কিছু আলু দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলু স্কিপও করতে পারেন। এখন আবারও কলিজাগুলো সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 5 মিনিট পরে একটু নেড়ে দিচ্ছি। আবারও ঢেকে দিচ্ছি। আপনারা কষানোর মাঝে মাঝে নেড়ে দিবেন যেন নিচে থেকে লেগে না যায়। পানি দিয়ে দিলাম 1 মগ পরিমাণ। এখানে মোট আমি 1.5 মগ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 থেকে 7 মিনিটের জন্য। মাঝে মধ্যে একটু নেড়ে দিচ্ছি আমি ঢাকনা উঠিয়ে। কলিজা ভুনা কমপ্লিট। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।